দেখতে দেখতে দীর্ঘদিন অতিবাহিত হতে চলল। আমার এই রাজ্য শাসন প্রজারা সকলেই সুখে করে বাস। এই ঈশ্বর, এইটাই যে আমার সবচেয়ে বড় পাওনা। তাই আর আমি চিন্তা করে পাচ্ছি না। আমি মনে মনে স্থির করেছি পুত্রকে বিবাহ দিয়ে আমি তাকে এই রাজ্যভার তুলে দিয়ে আমি অবসর গ্রহণ করতে চাই। আমার প্রণাম জানেন পিতা। এ কি রূপকুমার, তুমি এই সময়ে? পিতা, আমি একটু নদী ভ্রমণে যেতে চাই, আপনি আমায় যাবার অনুমতি দিন পিতা। না পুত্র, আমি তোমায় এখন নদী ভ্রমণে যেতে দেব না। কারণ আমি যে সংকল্প করেছি, আমি এই রাজ্যভার তোমার হাতে তুলে দিয়ে তার পূর্বে আমি মনে মনে স্থির করেছি সেনাপতি কন্যা মা চম্পার সহিত তোমার বিবাহ দিয়ে আমি অবসর নেব। মনে নিচ্ছেন মহারাজ, যুবকুমার সাবল্য হয়েছে। তাছাড়া একদিন না একদিন তাকে তো এই প্রাসাদের বাইরে যেতেই হবে। আমি যখন সঙ্গে যাচ্ছি। ঠিক আছে সেনাপতি মশাই, আপনি যখন রূপকুমারের সঙ্গে যেতে চাইছেন তখন আর আমি বাধা দেব না। তবে আপনার কাছে আমার অবিনতি, আপনি ওর সঙ্গে সঙ্গে থেকে নদী ভ্রমণ থেকে তাড়াতাড়ি ফিরে আসবেন। আপনি আমায় আশীর্বাদ করুন পিতা। আমি তোমায় আশীর্বাদ করি পুত্র, তোমরা যেন ভালোভাবে নদী ভ্রমণ করে আবার এই রাজপ্রাসাদে ফিরে আসতে পারো। তাই হবে মহারাজ। এসো এসো রূপকুমার। আমি তাহলে আসি পিতা। চলুন সেনাপতি কাকা। হে ঈশ্বর, আমি যদি আমার চলার পথে কোনো ভুল করে থাকি সেই দণ্ড তুমি আমাকে দিও প্রভু। কিন্তু আমার রূপকুমারের যেন কোনো ক্ষতি না হয় ঠাকুর, আমার রূপকুমারের যেন কোনো ক্ষতি না হয়। সেনাপতি কাকা, বলো কুমার। কত সুন্দর মনোরম পরিবেশ দেখেছেন। আমি একটু ওই নদীর ধার দিয়ে একটু বেরিয়ে আসি, আপনি তত সময় ওই বৃক্ষতলায় বসে একটু বিশ্রাম করুন। ঠিক আছে ঠিক আছে কুমার, তাই হবে। তাহলে তুমি যাও, আমি একটু বিশ্রাম। কিন্তু কিন্তু খুব সাবধান। ঠিক আছে, বুঝেছি, আপনি যান। বাহ, কি সুন্দর মনোরম পরিবেশ। চারিদিকে কত বন ফুল ফুটে আছে, পাখিরা মধুর সুরে গান গাইছে, দক্ষিণা বাতাস বইছে, আর সেই বাতাসের তালে তালে নদীর স্নিগ্ধ জলরাশি যেন নৃত্য করছে, আর সেই নৃত্যের তালে তালে আমারও গাইতে ইচ্ছা করছে। চাপা ফুলের ডালে প্রজাপতি খেলে, আমিও তার সাথে খেলবো, আমিও তার সাথে খেলবো, আমিও তার সাথে খেলবো। চাপা ফুলের ডালে প্রজাপতি খেলে, আমিও তার সাথে খেলবো, আমিও তার সাথে খেলবো।
সাথে আমি দুলবো, তোমারই সাথে আমি দুলবো। প্রজাপতির রং বাহারে রাঙিয়ে দিল মনোহারে, দক্ষিণ বাতাসে নদীর কিনারে বসে জীবনের বাকি কথা বলবো, জীবনের বাকি কথা বলবো। ফুলের ডালে প্রজাপতি খেলে, আমিও তার সাথে খেলবো, আমিও তার সাথে খেলবো, আমিও তার সাথে খেলবো। এত সুন্দর মনোরম পরিবেশে আমার দু চোখ যেন ঘুমে জড়িয়ে আসছে। আমি আমি এই স্নিগ্ধ ছায়ায়, সুশীতল ছায়ায় আমি একটু বসে আমি একটু জিরিয়ে নিই। সাউন্ডের গ্যাসটা নষ্ট হয়ে সাউন্ডে ভালো হচ্ছে। আরে এই সখী, আরে দেখ রে দেখ, ওই দেখ ওই নদীতে কি সুন্দর, আরে ঢেউ উঠেছে, ওরে ঢেউ, ওই দেখ কত সুন্দর লাগছে রে। তার নাকি? হ্যাঁ সখী হ্যাঁ, ওই নদীতে ঢেউ কি সুন্দর উতাল পাতাল করছে, আর সেই সঙ্গে আমারও মন কি বলছে জানিস? কি বলছে সখী? আমার মন বলছে ওই নদীতে আমরা দুজন সবাই মিলে স্নান করি রে। আচ্ছা বেশ, আমরা দুজন এখন জলে ঝাঁপ দিয়ে পড়ি। ঠিক আছে। আইলো সখী সবই মিলে স্নান করিতে যায়, তাই চল সখী। আইলো সখী সবই মিলে স্নান করিতে যায়। মনে সুখে স্নানি করিব, মনে সুখে স্নানি করিব ওই না নদীর ঘাটে। আইলো সখী স্নানি করি ওলো সজনী, আইলো সখী স্নানি করি ওলো সজনী। মন আনন্দে স্নানি করিব, মন আনন্দে স্নানি করিব ওই না নদীর জলে। আইলো সখী স্নানি করি ওলো সজনী, আইলো সখী স্নানি করি ওলো সজনী। কি হয়েছে সখী, এত হাসছিস কেন? আরে এই সখী, হ্যাঁ সখী, দেখ দেখ কে যেন শুয়ে আছে। কই কই আমি দেখি দেখি। ও মা, তাই তো। আরে এই তো দেখছি কোনো রাজার কুমার। এই ওই কি চলো না পালিয়ে যাই। না সখী না, তুই যা, আমি একটু পরেই যাচ্ছি। ঠিক আছে, তুই থাক, আমি চললাম। আরে সখী, এক্ষুনি চলে যাবে? হ্যাঁ দেখ, অনেক দেরি হয়ে গেছে। আমি যদি বাড়িতে না যাই তাহলে বাড়ি থেকে আমায় বকাবকি করবে। আরে দেখিস সখী, দেখিস সখী, গোলাপ ফুল তুলতে গিয়ে যেন
হাতে কাটা ফুটে নিস না, তাহলে কিন্তু জ্বলে পুড়ে মরবি। ধ্যাৎ। আরে গোলাপ তুলতে গিয়ে যদি একটু কাঁটা বাঁধে তাহলে কি? এই যে, শুনছেন? কে আপনি? আমি কোথায়? আপনি এমন করে নদীর ঘাটে ঘুমাচ্ছেন কেন? নদীর ঘাট? ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আমি সেনাপতি কাকার সঙ্গে নদী ভ্রমণে এসে আমি এখানে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। না না, আমি যাই। বাহ! আপনি তো মানে ভারী কি বলবো অতীত। আমি আপনাকে রেখে দিলাম অথচ আপনি আমাকে কিছু না বলে ধন্যবাদ না জানি আপনি চলে যাচ্ছেন। না মানে বিলম্ব হলে আমার সেনাপতি কাকা রাগ করবেন তো, তাই। তাই ধন্যবাদ না জানি আপনি চলে যাবেন। কিন্তু কন্যা, আমি তো তোমাকে চিনি না, আমি তোমাকে কি বলে ধন্যবাদ দেবো বলো? আমাকে পরে চিনবে, তার আগে আপনি বলুন আপনি কে, আপনি কোথা থেকে এসেছেন আর কেন এসেছেন? আমার পরিচয় শুনবে? হ্যাঁ, আপনি পরিচয় বলুন। রূপনগরে বাড়ি, কন্যা রূপকুমার আমার নাম গো। পিতার নামটি রঞ্জিত সিংহ, দিলাম পরিচয়। পিতার নামটি রঞ্জিত সিংহ, দিলাম পরিচয়। তোমার নামটি কি গো কন্যাকে বা তোমার পিতা? সত্য করে বলো কন্যা, কইও না গো মিছা। সত্য করে বলো কন্যা, কইও না গো মিছা। ভোলার মাঝির কন্যা আমি নামটি বানো ফুল, সত্য করে তোমার গো দিলাম পরিচয়। সত্য করে তোমার গো দিলাম পরিচয়। ভোলাই মাঝি, তুমি জল ভরতে এসেছো? তুমি এই নদীতে জল ভরতে এসেছো কন্যা? জল ভর সুন্দরী কন্যা, জলে দিয়া ঢের। মনের কথা কনা খুলে, সঙ্গে নাই মোর কেউ। মনের কথা কনা খুলে, সঙ্গে নাই মোর কেউ। এদেশে দারদি নাই গো সঙ্গে নাই মোর কেউ। কে বুঝবে গো মনের জ্বালা, কে বুঝবে কই গো, কে বুঝবে মনের জ্বালা, কার কাছে কই? ও সুন্দরী কন্যা, একটা কথা বলবো? কি? একই কথা কইলা কন্যা, কঠিন তোমার হিয়া। তোমার মতো কন্যা পাইলে করতাম তার বিয়া। তোমার মতো কন্যা পাইলে করতাম তার বিয়া। একই কথা কইলা কুমার সঙ্গে নাই মোর কেউ। নিষ্ঠুর হিয়া তোমার কে বুঝবে গো জ্বালা, এত নিষ্ঠুর হিয়া তোমার কে বুঝবে জ্বালা।
বলছি কি আমার খুব জল পিপাসা পেয়েছে, তুমি যদি আমার একটু জল এনে দিতে আমার খুব উপকার হতো। উপকার? বেশ বেশ, আপনি যখন বলছেন আমি তাহলে এক্ষুনি জল নিয়ে আসছি। আমি এক্ষুনি জল আনতে যাই। তুমি বাঁচালে, যাও একটু জল নিয়ে এসে। বেশ, আমি তাই যাচ্ছি। খবরদার! ওই নদীতে আমি কিছুতেই যেতে দেব না। ওই নদীর জল যে স্পর্শ করবে তার যে চরম সর্বনাশ হবে। আপনি পাগল বাবা। আমাকে আমাকে তোমরা কেউ চিনবে না। আমি ঝড় তুফান আশার ইমারত গুলোকে ভেঙে করি খান খান। দেখছো না নদীতে কেমন ঢেউ উঠেছে, ঢেউগুলো কেমন আছড়ে পড়ছে। এক্ষুনি শুরু করবে ধ্বংসের তাণ্ডব লীলা, আর নদী গর্ভ থেকে বেরিয়ে আসবে একটা প্রকাণ্ড দৈত্য, আর তার লেলিহার জিভ বের করে একে একে সবাইকে গিলে খাবে। ওনার কথা শুনি আমার না ভীষণ ভয় করছে কুমার, আমার ভীষণ ভয় করছে। পাগলদের কথায় কখনো ভয় করতে আছে? পাগলেরা ওরকমই বলে। পাগল? হ্যাঁ, সবাই আমাকে পাগলই বলে, কিন্তু আমি যদি বলি আপনি একটা আস্ত পাগল। কি যাতা বলছে? আমি পাগল হতে যাব কেন? পাগল কি আর কেউ ইচ্ছে করে হয় গো বাবু? এই যে দেখছেন আজ আমি পাগল হয়েছি, বুঝতে পারেন কেন সবাই আমাকে পাগল বলে? কি করে বলবো আপনি কেন পাগল বলে? আপনি আপনি আমার পথ থেকে সরে যান। না! আমি ওই নদীতে কিছুতেই যেতে দেব না। ওই নদীর যে স্পর্শ করবে তাদের চরম সর্বনাশ হবে। ও নদী নয়, ও রাক্ষসী। পাগল বাবা। কতদিন আমি বাবা ডাকটা শুনতে পাই না। আমার বুকটার ভিতরে কেন এত যন্ত্রণা হচ্ছে? পাগল বাবা। আপনি অমন করছেন কেন? না, কিছু না, কিছু না। তুই কি যেন জিজ্ঞাসা করবি মা? বল বল। বলছিলাম কি, ওই নদীতে আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন? নদী আপনার কি ক্ষতি করেছে পাগল বাবা? শুনবি? হ্যাঁ, শুনবি বলুন ওই বাবা। নদী? হ্যাঁ, বলুন বাবা, পাগল বাবা আপনি বলুন, ওই নদী আপনার কি ক্ষতি করেছে? শোন, ওই নদী আমার কি সর্বনাশ করছে শোন, প্রাণ খুলে শোন। হারিয়ে গেছে বুকের মানি ওই নদীর মোহনা। পাবো কি না পাবো সে তো জানি না, আমার বুকের মাঝে হারিয়ে গেছে বুকের মালিক ওই নদীর মোহনা। হারিয়ে গেছে বুকের মালিক ওই নদীর মোহনায়। ছিল যে আমার সোনার আকর, কাহার বিষাপে ভাঙিল সে ঘর। ছিল যে আমার সোনার আকর, কাহার বিষাপে ভাঙিল সে ঘর। তাই আখির জলে ভাসি তাদের খুঁজে ফিরি পথের প্রান্তরে। তাই আখির জলে ভাসি তাদের খুঁজে ফিরি পথের প্রান্তরে। হারিয়ে গেছে বুকের মানি ওই
কত হাসি চাঁদ মুখে আমার নয়নে ছিল কত মায়া পরাবার ছিল কত হাসি চাঁদ মুখে আমার নয়নে ছিল কত মায়া পরাবার কেমন এসে যে হয়ে গেল পর কার মানবিসাবে মায়া পরাবার কার মানবিসাবে হারিয়ে গেছে বুকের মানি ওই নদীর মহড়ায় হারিয়ে গেছে বুকের মানি ওই নদী জানিস মা আমারও না তোর মতন একটা ছোট্ট শিশু কন্যা ছিল আর তাকে নিয়ে একদিন আমি গিয়েছিলাম ওর মায়ের সঙ্গে ওই নদীর ভ্রমণে আর হঠাৎ উঠলো ঝড় তুফান আর সেই ঝড় তুফানে সে যে কোথায় হারিয়ে গেল জানিস মা আমি আজও তাদের কিছুই বুঝে উঠতে পারলাম না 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 রাক্ষসী তুই আমার হাত থেকে রেহাই পাবি রে আমিও হারিয়ে যাবো ওই নদীর অতল গহ্বরে যেখানেই থাকিস যে অবস্থায় থাকিস না কেন চুলের মুঠি ধরে টেনে তুলবো তারপর একটা একটা করে বুকের পাথর ভেঙে চুরমার করে দেবো আর তা যদি না পারি তাহলে আমিও হারিয়ে যাবো নদীর অতল গহ্বরে বিলীন করে দেবো আমার এই অভিশপ্ত জীবন। ওই পাগলটার কথা শুনে মনে হলো ওনার মুখে অনেক দুঃখ কষ্ট জমে আছে। হ্যাঁ হতে পারে, আর তাছাড়া পাগলদের কথা ওরকমই হয়। তুমি এক কাজ করো ফুল, তুমি আমার জন্য জল আনতে যাচ্ছিলে না? তার চেয়ে চলো তুমি আমাদের বাড়িতে গিয়ে তুমি একটু বিশ্রাম করে জলপান করে তবেই চলে যাবে। ওরে বাবা, আমি তোমাদের বাড়ি যেতে পারবো না। তোমার বাবা যদি কিছু বলে? ঠিক আছে, তুমি যখন বলছো তবে তাই চলো, তোমাদের বাড়ি যাই। বেশ, তাই চলো। পলকের দেখাতে কিছু ভালো লাগাতে যার হাসি মনে গেতে যায় এমন শুধু তাকে পেতে চায়। পলকের দেখাতে কিছু ভালো লাগাতে যার হাসি মনে